তো হ্যালো গুড মর্নিং গাইস। তো সকাল সকাল এলা কয়টা বাজে? 10:30 বাজে। এলা আমরা যাওয়া হচ্ছি অষ্টমী মেলার গদা ধরত সতীর ঘাট। তো যাই কৃষ্ণ আর মুই হাঁটি হাঁটি সকালে গা দিয়ে আইসে আর আমরা যাই। হ্যাঁ ঠিকই আছে, ওই ঠান্ডা কায় গাছ হয়ে। তো চলো মেলা বাড়ি যেয়ে দেখা হচ্ছে। তো দেখো আমার এলা মানে টিম বাড়ি গেছে, আর ছিলাম 2 জন, এলাকা আছি 5 জন। এই যে আরো হয়ে যায়, ইনে তো একবার গেছে আর যায় আসিল, আরো একবার যায়। কি আর কমু, চলো কিছু কবু টিঙ্কু না না যাইতেছি এখন। নে যে বাবা নিচে দেখো বা কি নিচে দই চুড়িয়ে বা কি কৃষ্ণ কি নিছিস দেখো, মোট কোনো ব্যাগ ট্যাগ নাই, কয়ে লাভ নাই। ফাইনালি মেলা বাড়ির গোসলি আসলাম, টিঙ্কু আছে। তো চলো মেলা বাড়ি ঢুকি। মেলা বাড়ি তো ঢুকি না, গা ধুমু, পরে মেলা বাড়ি ঘোরা করবো। তো মেলা বাড়ি আসি গেছি, মেলা বাড়ি চলো। এবং ভিড় নাই, ভিড় তো মোটামুটি ভালোই আছে, যাই গা ধুবে যাই। চলো কোথায় যাওয়া যায়, ফাঁকা ফাঁকা যাই গা ধুবে, চলো। তো ফাইনালি আমার গা ধোয়া শেষ, কমপ্লিট। কয়জনে গা ধুলাম, গা ধোয় নাই, স্নান করিনি। কিছু কবো লাইক করুন, শেয়ার করুন, পুরো বাড়ানো মারো। আমাকে আপনার কোনো বক্তব্য থাকলে বলতে পারেন। না না ঠান্ডা লাগে, এগুলো স্নান করে আমার এখন গরমে তো আমি বাঁচব না, ঠান্ডা লাগে কিছু। তো আমার গা ধোয়া, পুজো দেওয়া সব কিছু কমপ্লিট, আর কি সবাই কমপ্লিট করে ফেলাম। মা গো বন্যা উঠে গেছে রে, এখন পারলাম। তো সব কমপ্লিট, গা ধোয়া, পুজো দেওয়া, খাওয়া দাওয়া, মেলা ঘোরা কমপ্লিট। নদী টদী পাড়া চলে আসলাম, তো বাড়ির পথে রওনা। তো এটাকে মতো এই ব্লগটা শেষ। তো যা যা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে দিবেন। চলো দেখা হচ্ছে পরের ভিডিও। আর কি কই কিছু কবু রে, কোনো বক্তব্য? আর টিঙ্গুর কোনো বক্তব্য নেই, কৃষ্ণ তো কোনো বক্তব্য? একটা নতুন বড় গাছের দিচ্ছে করে গাছ চালেন না। আচ্ছা, আচ্ছা আমার নেক্সট ধামাকাদার ভিডিও আসবে, নেক্সট রেডি হচ্ছি তার জন্যে। আর কিছুদিন অপেক্ষা করো, বা তো টাটা, বাই বাই।